ঘাস ছাড়াই ভেড়া পালা যায়, যেমন আমি নিজেই পালতেছি খড় আর ভুসি দিয়ে। অনেকে বলে যে ঘাস ছাড়া ভেড়া পালা যায় না, এটা অযুক্তি কথা। আমি ধরেন যে কোনো ওষুধের ব্যাপারে বলে দিতে পারবো, যে কোনো রোগ। আমি লেখাপড়া জানি না, তবে ধরেন যে জ্ঞান অর্জন করে এগুলো শিখছি। আচ্ছা, আমাকে ফোন করলে পরে আমি বলে দিই। একটার থেকে ধরেন এতগুলো যখন হয়েছে তাহলে লাভ হয়েছে। বসিগুলো আমার নষ্ট হইতো, অ্যান্টিবায়োটিক দিলাম সাথে সাথে হয়ে গেল, এক ডোজ দেওয়াতেই সেরে যাচ্ছে। আচ্ছা, আমি নিজেই ট্রিটমেন্ট করতে গরুরও করি, কোনো ডাক্তার ডাকি না। লেখাপড়া করছি, ওগার দিক দিয়ে একটু সুবিধে। আমরা মূর্খ মানুষ হিসেবে ধরেন আমরা পালন করতেছি, আমার নিজের জ্ঞান অর্জন করে আমার পালন করলাম। তারা লেখাপড়া করে জ্ঞান অর্জন করছে। রাইট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার নাগরুয়া গ্রামের বরাত ভাইয়ের ভেড়ার খামারে। দর্শক, বরাত ভাই এখানে একদম ঘাসবিহীন অবস্থায় ভেড়া আবদ্ধভাবে পালন করছেন। কিভাবে সম্ভব আবদ্ধ অবস্থায় ঘাসবিহীন ভেড়া পালন, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফারুক হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বরাত ভাই, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, বিশেষ করে আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। গরুর শেডের মধ্যেই ভেড়া পালন করছেন? জি। তো হঠাৎ করে এই চিন্তাটা আপনার মাথায় আসলো কি করে? চিন্তাধারা আসলো ভাই যে গরু বাছুর পালি, মেলা খাবার নষ্ট হয়, ভেড়া টেড়া থাকলে পারে হ্যাঁ, ধরেন যে তাহলে নষ্ট হতো না। গরুর যে খাবার দিচ্ছেন ওই উচ্ছিষ্ট খাবার তার ভিতরে নষ্ট হয়ে গেল, ওগুলো তুলে ওখানে দিলি পারে, ওরা খড় মর দিয়ে কাটিয়ে মাখা দিলি পারে খাওয়া হলে। আচ্ছা, এক্সট্রা ঘাস মাসার খাওয়াই নয়, খড় আর ওই বসিটাই খায়। তার সাথে আমি ছাগলও কিন্তু দেখতে পাচ্ছি। ছাগলও কিনছি 2 পিস। 2 পিস? এটা কি ওরা ওই খড়ই খায় আর বসি খায়। খড় আর ভুসি? খড় আর বসি। এই যে মোটামুটি এদেরকে পালন করছে আবদ্ধ, পুরোই আবদ্ধ। এদেরকে মাঠে নিচ্ছেন কখনো? না, মাঠে নেই না। কেনার পর এ পর্যন্ত কি মাঠে নিয়েছেন? না না না, এ পর্যন্ত মাঠে নেন না। তারপর একা মানুষ ভাই, গরু খাওয়ান লাগে, এগারে আবার মাঠে নেবো। ঘাসবিহীন অবস্থায় পালন করছে? হ্যাঁ, ঘাসবিহীন অবস্থায়। কোনো প্রকারে ঘাস দিচ্ছেন না? না। দর্শক, আমি এই প্রথম কোনো খামারে দেখছি ভেড়াকে একদম ঘাসবিহীন অবস্থায় পালন করছে। আসলে কিভাবে সম্ভব ভাই? ঘাস ছাড়া অনেকের মধ্যে কিন্তু ধারণা আছে যে ঘাস ছাড়া পালন মনে হয় সম্ভব না। অনেকের ধারণা আছে, কিন্তু আমি তো নিজেই পালতেছি, সমস্যা তো পাইনি, কোনো রোগ জীবাণু হয় না। হয় না? না। 2 বছর শুরু করছেন। প্রথমে কয়টা কেনা ছিল? একটা ভেড়া কিনছিলাম, 2টা বাচ্চা সহ। 2টা বাচ্চা সহ একটা কিনছিলেন? একটা কিনছি। প্রথম যে বাচ্চা সেটা আছে কি এখন? হ্যাঁ আছে, এই একটা। আচ্ছা, আর ওই যে ওইটা। এইটা, এই 2টা হচ্ছে প্রথম সেই বাচ্চা সহ নিয়ে আসা। ওই বাচ্চাও ধরেন যে একটা 2 বিয়ান দিছে, আর একটা আবার প্রেগনেন্ট, এটাও বিয়েবি। সবগুলো কতগুলো আছে? সব দিয়ে বেড়া দিয়া 2টা গারল দিয়ে হয়েছে হলে 13টা। একটা খাসি, একটা পাটি কিনছি। এই ছাগল গরুর মধ্যে ছোট আছে মোটামুটি 15টা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চা তো 2টা করে হচ্ছে? 2টে, পয়লা এর একটা হয়েছে, ওর একটা হয়েছে। একটা একটা ওর মার ধরেন একবার বাচ্চা একটাই হয়েছিল, কিন্তু বড় হয়ে গেছিল। ডেলিভারির সময় খুব কষ্টই হয়েছিল ভাই। আচ্ছা, কাইটে বাইর করলাম, বাঁচার কথা না। আল্লাহ পাক ধরেন হাত দিছে, তাই বেঁচে আছে। পরবর্তী বিয়ে হয়েছে, 3টে বাচ্চা হয়েছে। 3টা? এই যে 2টে। এই 3টা? জি, আলহামদুলিল্লাহ। যেটা প্রথমে একটা হয়েছিল, পরে যে 2টা হয়েছে, আবার যে ওটাও আমার মনে হয় 2টিই হবে। ভেড়ার মধ্যে কিন্তু আমি গারলও দেখতে পাচ্ছি। হঠাৎ করে গারল 2 পিস কিনছি, ছোট বাচ্চা কিনছিলাম। সব করে যে ভেড়া আছে 2 পিস গারল ওর সাথে পালি। আচ্ছা, ছোট বাচ্চা কিনছিলাম, মোটামুটি ভালোই বড় আছে। ভেড়ার মধ্যে গারলটা দেওয়ার কারণটা কি? ওই শখে। আচ্ছা, এখান থেকে যা তো উন্নয়ন করছেন কি ওইটা দিয়েই, এই গারল দিয়ে? না, ওই যে ভেড়া দিয়ে। ওই যে ভেড়ার পাঠা আলাদা রাখছেন? জি। আর গারলের পাঠা আলাদা রাখছেন? গারলের পাঠা। আচ্ছা, এটা যদি আপনার দেশি ভেড়ার মধ্যে যদি আপনার গারলের পাঠা দেয়, ক্রস হয় তো বড় হবে? বড় হবে। এই আমি আরো শখ করে কিনছি যে একটা পাঠা কিনি, তাহলে দেশি পাঠাটা বেশি হেলা দিয়ে এই গারলের পাঠা দিয়ে ক্রস করানোর পরিকল্পনা? জি, আলহামদুলিল্লাহ। দৈহিকভাবে বড় হয়, সেগুলো দামও বেশি, কিন্তু দাম বেশি না? দাম বেশি। আমাদের দেশি ভেড়ার দাম তো কম, অনেক কম। গারল 2টা কত থেকে কেনা ছিল বাচ্চা? গারল 2টা কেনা ছিল আপনার 20,000 দিয়ে। 20,000 দিয়ে? 2 বছর পালন করছেন, যথেষ্ট অভিজ্ঞতা আছে। এই পর্যন্ত কোনো ভেড়া কোনো রোগে মারা গেছে এরকম
অভিজ্ঞতা কি আছে? না, ভেড়া আমার রোগে মারা যায় নাই, ওই একটা ভেড়া ডেলিভারির সময় নষ্ট হয়েছে, তাছাড়া রোগ জীবনও তেমন হয়নি। একটা ভেড়া একদিন চল ফুল ছিল, অ্যান্টিবায়োটিক দিলাম, সাথে সাথে হয়ে গেল, এক ডোজ দেওয়াতেই সেরে যাচ্ছে। আচ্ছা, আমি নিজেই ট্রিটমেন্ট হয়তো গরুরও করি, কোনো ডাক্তার ডাকি না। কি ধরনের রোগগুলো দেখা যায়? বেড়ার ধরেন যে কোনো রোগ তো আমি এ পর্যন্ত পাইনি। বেড়া ছাগলের পিপিআই হলে পারে ওকে টিকে না, কঠিন হয়, কিন্তু ওইটা আমার খামারে আসেনি, কোনো অ্যান্টিবায়োটিকও দেয়নি, প্লাস কোনো ভ্যাকসিন ট্যাকসিন কিছুই দেয়নি। ভ্যাকসিন দেননি এখন? না, ভ্যাকসিন নাকি দেয়নি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভ্যাকসিন ছাড়াই সুস্থ থাকছে? খড় আর ভুসি খাওয়ালি ভাই রোগ জীবনে কমই আসে, আর মাঠে খাওয়ালি পারে এক সময় এক রকমের ঘাস খাইতেছে, ওটার থেকে রোগ জীবনে আসে। আচ্ছা, কিন্তু আমি তো মাঠে খাওয়াই না। কৃমির ট্যাবলেট তো দিচ্ছেন? হ্যাঁ, কৃমির ট্যাবলেট, লিভার টনিক এগুলো তো দিতেই হবে। দীর্ঘ সময় পালন করছেন, খড় ভুসি দিয়ে শুধু আপনার কোনো প্রকার ঘাস ছাড়া, ঘাসবিহীন অবস্থায় পালন করছেন, মোটামুটি এখন 14-15টা গরুর সাথেই দিয়ে রাখছেন। এর মধ্যে মোটামুটি লাভ আছে তো? আছে, মোটামুটি আছে ভাই, লাভ আছে। বেশি টেসি নেই তো, একটার থেকে ধরেন এতগুলো যখন হয়েছে তাহলে লাভ হয়েছে। বসিগুলো আমার নষ্টই হইতো, ওরা খাইতেছে, তাহলে এগুলোর থেকে তো লাভ আসবেই। নষ্ট হলে নেই, নষ্ট জিনিসগুলো ওরা খাইতেছে, ওর থেকে তো বাড়তি হইতেছে। জি, অনেকের মধ্যে কিন্তু একটা ধারণা আছে বরদ ভাই, যে আপনার মাচাই রাখতে হয় ভেড়াকে। আপনি যে এই যে কাঁচা মেজের উপরে রাখছেন, তাতে কি কোনো সমস্যা দেখা দিচ্ছে? না, তখন সমস্যা তো আমি পাইনি ভাই। আচ্ছা, শুকনো রাখতে পারলে ভালো হয়, কিন্তু আমি ধরেন সিস্টেম করিনি, করার চিন্তা ভাবনা আছে। আচ্ছা, বুঝছেন, বাচ্চা টাচ্চা হচ্ছে, এখন একটা ঘর করবো। একটা শীত পার করছেন, শীতে কিন্তু অনেক সময় ভেড়ার বাচ্চা বাঁচানো কঠিন হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি কিভাবে রাখেন? না, তাতে সমস্যা হয়নি ভাই, শীতের মধ্যে আমার ভেড়া ছাগলের কোনো সমস্যা হয়নি। আচ্ছা, আল্লাহ ভালোই রাখছে। ভেড়ার গায়ের নিচে কোনো জঙ্গল টঙ্গল এরকম কিচ্ছু দেওয়া লাগে নেই? কিচ্ছু দেন নাই? না। পাশে তখন তো আটকায় দিচ্ছেন? এই পাশে আটকা দিই, চারি মুড়ে আটকা দিই। আচ্ছা, বাতাস ঢোকেন না তো ঘরের ভিতর, যার কারণে তেমন কিছু হয়নি। বাংলাদেশে নতুন উদ্যোক্তা আছে অনেকেই চাচ্ছে, লেখাপড়া করছে, চাকরি হচ্ছে না, বা চাকরি পেতেও অনেক সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে বেকার বসে আছে, তাদের সম্পর্কে যদি কিছু বলতেন। লেখাপড়া করছে, ওগার দিক দিয়ে একটু সুবিধা, আমরা মূর্খ মানুষ হিসেবে ধরেন আমরা পালন করতেছি, আমার নিজের জ্ঞান অর্জন করে আমার পালন করে, আর ওরা লেখাপড়া করে জ্ঞান অর্জন করছে। রাইট, আপনার চেয়ে তাদের জ্ঞান বেশি আছে? তাদের জ্ঞান বেশি আছে। এখন আমার কাছে তারা ভালো বোঝে, এটা বই খুললে পরেই সব পাওয়া যেতেছে, আর আমরা তো তা পাইতেছি না, কারণ পড়তেও পারতেছি না, আমরা ওরও বুঝতে পারছি না। আমার নিজেদের জ্ঞান অর্জন করে কৃষক মানুষের ছেলে হিসেবে ধরেন আমার যেটুকু আল্লাহ পাক ধারণ ক্ষমতা দিয়েছে, করে তারা যদি এই সেক্টরে আসে, এখান থেকে লাভবান হতে পারবে কিনা? হ্যাঁ, হতে পারে ভাই, হতে পারবে। জি, হতে পারে। বেড়া হোক, ছাগল হোক, গরু হোক, সমস্যা যে কোনো সমস্যা হলে বেড়া, ছাগল এবং গরু আমি ধরেন যে কোনো ওষুধের ব্যাপারে বলে দিতে পারবো, যে কোনো রোগ। আমি লেখাপড়া জানি না, তবে ধরেন যে জ্ঞান অর্জন করে এগুলো শিখছি। আচ্ছা, আমাকে ফোন করলে পরে আমি বলে দিই। নতুন উদ্যোক্তা যারাই করতে চাচ্ছে, যদি কখনো সমস্যায় পড়ে, আপনার কাছে তারা হেল্প পাবে? হ্যাঁ, 100 বার পাবে ইনশাল্লাহ। আমি চাই যে তারা কষ্ট থেকে স্বাবলম্বী হোক, আমার ট্রিটমেন্টে যদি তাদের ভালো হয়, তাতে আমার তো ক্ষতি নেই ভাই। 2 বছরও পালন করছেন, এখন তো ছেলে যান নাই, বিক্রি করছেন 2-1টা? না, আমি এগুলো বিক্রি করিনি। কেউ যদি চায় 2-1 পিস দেওয়া কি যাবে? হ্যাঁ, দেওয়া যাবে। ঠিক আছে বড়দা, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই গরু প্লাস ভেড়ার খামারের উত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকে আমাদের বরদ ভাইয়ের ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।